বৃষ্টির দিনে সন্ধেবেলায় পেঁয়াজের পকোড়া আর তার সাথে চা পাঁপড় ভাজা হলে পুরো জমে যায়, তাই না? সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি শিল্পা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো বিকালে ঘুম থেকে উঠে দেখি খুব বৃষ্টি পড়ছে। নিচে আসতেই মা বললো ঝাল ঝাল কিছু একটা বানিয়ে খাওয়াতে। তাই ভাবলাম পেঁয়াজের পকোড়া বানাই, কেননা বাড়িতে থাকা অল্প জিনিস দিয়ে খুব কম সময়ে এটা বানানো যায়। প্রথমে কড়াইয়ে তেল গরম করে পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলাম। তারপরে মা ওইদিকে পেঁয়াজটা কেটে দিতে একটা বাটিতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, একটু নুন, বেসন আর একটু আদা গ্রেট করে দিয়েছিলাম। আমি পেঁয়াজের পকোড়া বানালে আদা দিই, তাতে টেস্টটা খুব ভালো হয়। তোমরাও চাইলে দিয়ে দেখতে পারো, দেখবে খেতে ভালো লাগবে। তো যাই হোক, মাঝে মধ্যে এরকম একটু আধটু রান্না বান্না করতে ভালো লাগে, নতুন নতুন রেসিপি বানাতেও আমার খুব ভালো লাগে। তো এদিকে পকোড়াটা ভাজতে ভাজতে মা তো চাটা বানিয়ে নিচ্ছিলো এইদিকে। তো যাই হোক, আমাদের সন্ধ্যার স্ন্যাক্স তো রেডি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও। আর ভিডিওটা যারা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের একটা মিনি ব্লগে। টাটা।